ওয়েলকাম ব্যাক র্যাবস আইটির ডেস্কটপ সার্ভিসিং কোর্সের আজকের টপিকসে আমরা জানবো যে আপনাদের সার্ভিসিংয়ের কোনো একটা শপ যদি বা সার্ভিস সেন্টার যদি আপনি মেনটেন করতে চান তাহলে একেবারে নর্মাল অর্থাৎ একেবারে প্রাথমিক লেভেলে কোন টুলসগুলো হলেই আপনি আপনার কাজ শুরু করতে পারেন। আসলে এখানে টুলস অনেক প্রিসিয়াস বা অনেক দামি অনেক টুলস আছে যে টুলসগুলো দিয়েও আপনি রিপেয়ারিং করতে পারবেন, কিন্তু যেহেতু প্রথম অবস্থায় আপনি কাজটি শুরু করবেন সেক্ষেত্রে আপনি বড় রকমের কোনো বিনিয়োগ না করে একেবারে অল্প পরিসরে ছোটোভাবে কিভাবে শুরু করতে পারেন সেই ব্যাপারটা সম্পর্কে আমি একটু বলবো। প্রথমেই আপনার একটা মাল্টিমিটার লাগবে, এরকম একটা মাল্টিমিটার আপনারা নিয়ে নেবেন। তো এই মাল্টিমিটারটা হচ্ছে সার্ভিসিংয়ের কাজের জন্য অনেক ভালো এবং এটা অনেক ভালো কাজ করে, অনেক ভালো টেকসই হবে। তো এটা হচ্ছে ডিজিটাল মাল্টিমিটার, এটা হচ্ছে ভিক্টরের ডিজিটাল। তো এই মাল্টিমিটারটা আপনি 700 থেকে 800 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো প্রথমে আপনার একটা মাল্টিমিটার লাগবে যেটা দিয়ে হচ্ছে আপনার সার্কিট টেস্ট করতে হবে, বিভিন্ন কম্পোনেন্ট টেস্ট করতে হবে। তো এটা হচ্ছে ম্যান্ডেটরি। তো এই মাল্টিমিটারটার পরে আপনাদের লাগবে হচ্ছে একটা স্টার, এরকম একটা স্টার লাগবে। এই স্টারটার দাম আসলে ক্ষেত্র বিশেষে বিভিন্ন রকম হয়ে থাকে। আপনি যদি লোকাল ফরম্যাটে নেন সেক্ষেত্রে এটা 120-30 টাকা হতে পারে, কিন্তু যদি আপনি মোটামুটি ভালো মানের মধ্যে নেন তাহলে 250 থেকে 650 টাকার মধ্যে হতে পারে। এটা ডিপেন্ডস করে হচ্ছে কোয়ালিটির উপরে। নর্মালি এরকম একটা স্টার দিয়েই কোনো একটা কমপ্লিট পিসি কিন্তু সম্পূর্ণ খুলে ফেলা যায়, এর সাথে কিন্তু অতিরিক্ত তেমন কোনো কিছুই দরকার হয় না। তো আপনার মাল্টিমিটারের পরে এরকম একটা স্টার লাগবে। স্টারের পরে আপনার যে জিনিসগুলো লাগবে সেটা আমি বলি। সেটা হচ্ছে আপনি আরেকটা ছোট স্টার রাখবেন। ছোট স্টারটা এই কারণে রাখবেন, অনেক সময় দেখা গেছে আমরা যখন আমাদের রিপেয়ারিংয়ের কাজ করি সেই রিপেয়ারিংয়ের কাজ করার ক্ষেত্রে ছোট ছোট যে স্ক্রুগুলো আছে স্টার টেপের, এটা খোলার জন্য এটা প্রয়োজন হতে পারে। আবার একই রকমভাবে এইরকম একটা মাল্টিমিটারের পাশাপাশি এরকম ছোট একটা, এটাকে আমরা লোকাল ল্যাঙ্গুয়েজ আমরা বাডি বলি। এটা হচ্ছে যারা ল্যাপটপ রিপেয়ার করে, ল্যাপটপের ক্ষেত্রে এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কিন্তু যারা ডেস্কটপের কাজ করে তাদের ক্ষেত্রে ওইরকম কাজ হয় না, কাজ প্রয়োজন হয় না। কিন্তু মাঝে মাঝে এটা কাজে লাগতে পারে। কোন ক্ষেত্রে? ধরেন কখনো যদি ফ্রন্ট প্যানেল থেকে আমাদেরকে কোনো কিছু শর্ট করে পাওয়ারটাকে অন করতে হয়, সেক্ষেত্রে টুইজার অথবা আপনার যে এই বাডিটা এটা কাজে লাগে। হ্যাঁ, আমি আরেকটা জিনিস বলেছিলাম, টুইজার লাগবে একটা। টুইজারটা ঠিক এই মুহূর্তে আমার হাতের কাছে নাই। তো টুইজারটা হচ্ছে অনেকটা শোনের মতো বা পিনের মতো, এটা হচ্ছে চিমটার মতো। এই চিমটার মতো যে কোনো কিছুকে ধরা যায়। এই টুইজারটাও সেক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট। আর আপনারা যখন রিপেয়ারিংয়ের কাজ করবেন তখন আপনারা স্পেয়ার আপনার DDR3 র্যাম রাখবেন, 2GB 4GB 6GB 8GB। আপনি যে টাইপের মাদারবোর্ড তুলবেন এর সাথে কোয়েনসাইড করে আপনি অনেকগুলো র্যাম রাখবেন। র্যামগুলো আপনি কেন রাখবেন? র্যাম রাখবেন এই কারণে যে কখনো কখনো দেখা যায় যে কাস্টমারের যে কোনো একটা প্রবলেম আপনি যদি রেকটিফাই করতে চান তখন হচ্ছে আপনার একটা নিজস্ব সেটআপ থাকতে হবে, যে সেটআপের মধ্যে আপনি আপনার কাস্টমারের যেই মাদারবোর্ডটা আছে সেই মাদারবোর্ডটাকে টেস্ট করবেন। তখন কিন্তু আপনার স্পেয়ার র্যাম লাগবে এবং স্পেয়ার প্রসেসর লাগবে, যাতে করে, এবং স্পেয়ার হচ্ছে পাওয়ার সাপ্লাই ইউনিট লাগবে, পিএসসি ইউনিট। এবং আপনি আপনার রেডি সেটআপের মধ্যে আপনার কাস্টমারের যে মাদারবোর্ড সেটাকে যখন আপনি টেস্ট করবেন তখন যদি এটার মধ্যে কোনো ফল্ট থাকে সেটা কিন্তু খুব সহজে আপনি ধরতে পারবেন। তো র্যামের পরে হচ্ছে এরকম একটা মাইনাস রাখবেন। কিছু কিছু স্ক্রু থাকে আপনার মাইনাস টাইপের, সেই মাইনাসগুলো দিয়ে আসলে আপনার ওইগুলোকে ঘুরতে হয়, সেক্ষেত্রে একটা মাইনাস রাখবেন। তো এটা ওই ক্ষেত্রে ইম্পর্টেন্ট। তারপরে স্টার আপনি চাইলে স্পেয়ার রাখতে পারেন। কখনো কখনো দেখা গেছে আপনার বড় স্পার্সের ক্ষেত্রে হচ্ছে লং হ্যান্ডেলের এবং লং রিসোর্সের একটা স্টার হলে ভালো হয়। আবার ছোট ছোট পার্টসের ক্ষেত্রে অনেকটা হ্যান্ডি ছোট টাইপেরগুলো হলে অনেক বেটার হয়। তো সেক্ষেত্রে আপনি দুই ধরনেরই রাখতে পারেন, কোনো প্রবলেম নাই। আপনি একটা ইন্ডিকেটর রাখবেন। ইন্ডিকেটর রাখবেন এই কারণে অনেক সময় কেবল চাই বা ওয়্যার কেবল এগুলো খোলার ক্ষেত্রে আপনার একটা ইন্ডিকেটর লাগতে পারে। তারপর হচ্ছে আপনি একটা ছোট টাইপের পাঞ্জিং প্লাস বলে, এটাকে পাঞ্জিং প্লাস রাখবেন, যেটা দিয়ে হচ্ছে মাঝে মাঝে মাদারবোর্ডের কিছু কিছু কম্পোনেন্টের কোনো কোনো জায়গায় এটা প্রয়োজন হয়। ধরেন আপনি যদি কখনো হিট মেশিন দিয়ে বা তাতাল দিয়ে আপনি কোনো একটা কয়েল তুলতে চান, সেক্ষেত্রে কয়েলের মধ্যে হিটও দিতে হয়, সেক্ষেত্রে আবার টানতেও হয়, পুল করতে হয়। সে পুল করার ক্ষেত্রে এরকম ছোট টাইপের একটা প্লাস আপনারা রাখবেন, যেটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। তারপর হচ্ছে
আপনি আরও ছোট একটা জিনিস রাখতে পারেন, সেটা হচ্ছে এই যে এরকম একটা কাটিং প্লাস রাখতে পারেন। কাটিং প্লাস এটা কাজ করে, ওইটা হচ্ছে মাঝে মাঝে কোনো একটা ওয়্যারকে প্লাস করার পরে যদি কখনো কোনো কিছু রিমুভ করতে হয় বা কাটতে হয়, সেক্ষেত্রে এই কাটিং প্লাসটা আপনাকে কাজ করবে। তো এইটাও আপনার কাজে লাগবে। তারপর হচ্ছে আপনার এরকম একটা ডিভাগার কার্ড লাগবে। এই ডিভাগার কার্ড নিয়ে আমাদের একটা পূর্ণাঙ্গ টিউটোরিয়াল থাকবে, যেটা কিভাবে ইউজ করতে হয়। এই ডিভাগার কার্ড দিয়ে আপনি যে কোনো একটা মাদারবোর্ডের মধ্যে, এটার মধ্যে দেখেন 4টা ডিজিট আছে, ওই ডিজিটের মাধ্যমে বিভিন্ন কোড শো করে। এই কোডগুলো নিয়ে আমরা অনেক ডিটেইলড কথা বলবো, যে কোন কোডের কোন মিনিং, কোনটা এরর কোড, কোনটা পজিটিভ সাইন, কোনটা নেগেটিভ সাইন, কোনটা মোটামুটি সাইন। আবার এখানে হচ্ছে আপনার 4টা বাতি আছে। এই বাতিগুলো হচ্ছে একটা রিসেট, একটা ফ্রেম, একটা হচ্ছে IRDY, আর একটা হচ্ছে ক্লক। এই প্রত্যেকটা বাতি নিয়ে এবং কোড নিয়ে আমরা ডিটেইল কথা বলবো। এইরকম আপনার একটা ডিভাগার কার্ড লাগবে। ডিভাগার কার্ডের পরে আপনি একটা টেস্টার রাখবেন। এই টেস্টার নর্মালি আমাদের ইলেকট্রিক্যাল যে টেস্টারগুলো আছে সেরকম টেস্টারগুলো হলেই হবে। এবং হচ্ছে একটা ছোট মাইনাস রাখবেন। এই ছোট মাইনাসটা অনেক সময় কাজ করে। এই ছোট মাইনাসটা আপনাদের বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগতে পারে। এরপরে আপনি যখন চিন্তা করবেন যে আপনি সোল্ডারিং করবেন, তখন সোল্ডারিং করার ক্ষেত্রে আপনার কি লাগবে? সোল্ডারিং পেস্ট লাগবে। যেমন এখানে একটা সোল্ডারিং পেস্ট আছে, এটা একেবারেই নর্মাল, দাম একেবারে কম। আপনারা একটা নর্মালও রাখতে পারেন, আর একটু ভালো মানেরও রাখতে পারেন, যখন যেটা প্রয়োজন হয়। ঠিক আছে, বেসিক্যালি এগুলো হচ্ছে আপনার চায়না থেকে বানানো হয়, এবং এগুলো আপনার হচ্ছে পাবেন হচ্ছে ঢাকাতে বিভিন্ন দোকানে বা পুরান ঢাকার বিভিন্ন দোকানে পাবেন। আবার হচ্ছে গুলিস্তানের পাতাল মার্কেটের মধ্যে পাবেন। তখন এগুলো খুব পাইকারি দামে আপনারা কিনতে পারবেন ওইসব জায়গা থেকে। তো আপনি আপনার দোকানের জন্য 3-4টা কিনে নিলে আপনার অনেক দিন চলে যাবে। তারপর হচ্ছে কুলিং ফ্যানের নিচে আমাদের কি লাগে? একটা থার্মাল পেস্ট লাগে। ঠিক আছে, মানে হিটটাকে কনজিউম বা হিটটাকে সিং করানোর জন্য। তো এইরকম টিউব কিনে নেবেন আপনারা, যেটা হচ্ছে আপনার কুলিং ফ্যানের নিচে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হয়। সো এটাও কাজে লাগবে। তারপর হচ্ছে আপনি মোটামুটি একটা জায়গায় সবগুলো স্ক্রু রাখবেন। অনেক সময় দেখা গেছে মাদারবোর্ড খোলার ক্ষেত্রে অনেক স্ক্রু আপনাদের থাকবে, অনেক স্ক্রু খুঁজে পাওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে যদি সেম টাইপের অনেকগুলো স্ক্রু থাকে, সেই স্ক্রুগুলো দিয়ে আপনি খুব সহজে কিন্তু এটাকে মেনটেন করতে পারবেন। মাদারবোর্ডে যখন আমরা কাজ করতে যাই, তখন হচ্ছে আমাদের সোল্ডার করার দরকার হয়। এই সোল্ডার করার জন্য আপনার হচ্ছে এরকম সোল্ডারিং আয়রন লাগবে। এই সোল্ডারিং আয়রনটার বিবিধ কাজ। কোনো কিছু জোড়া লাগানোর ক্ষেত্রে বা কোনো কিছু তোলার ক্ষেত্রে, দুই ক্ষেত্রেই কিন্তু এটা কাজে লাগে। জোড়া লাগানোর ক্ষেত্রে আপনারা সহজে বুঝতে পারছেন, কিন্তু তোলার ক্ষেত্রে কিভাবে লাগে? ধরেন কোনো একটা কয়েল বা কোনো একটা জায়গায় যদি মনে করেন একটা পার্টস বা স্পেয়ারকে আপনার তুলতে হয়, সেখানে যে সোল্ডারটা আছে, সেই সোল্ডারটা আপনি যদি নর্মাল হিট দেন তাহলে এটা উঠবে না। কিন্তু আমি যদি আমার তাতাল দিয়ে এবং হিট মেশিন দিয়ে কিছু পরিমাণে সোল্ডারিং আয়রন এখানে আমি অ্যাড করি, তাহলে দুইটার গলনাঙ্ক কাছাকাছি চলে যায়। দুইটা গলনাঙ্ক কাছাকাছি হয়ে যাওয়ার কারণে খুব সহজে আমার সার্কিটের মধ্যে যে সোল্ডারটা থাকে, সেই সোল্ডারটা কিন্তু রিমুভ করা যায়। তো আমি আসলে একেবারে বেসিক লেভেলের ছোট ছোট যে টুলসগুলো আছে, সেই ছোট ছোট টুলসগুলো নিয়ে আমি আপনাকে মোটামুটি একটা ইন ডিটেইল ধারণা দিলাম। এই টুলসগুলো কিনতে খুব বেশি টাকা লাগে না, কিন্তু এই টুলসগুলো দিয়ে আপনি প্রাথমিক অবস্থায় কিন্তু আপনার কাজগুলা খুব সহজেই সেরে নিতে পারবেন। এর পরবর্তীতে আপনার এই কাজটা আরও করার জন্য যে জিনিসটা লাগবে, সেটা হচ্ছে আপনার মাদারবোর্ডটাকে যদি আপনি ক্লিন করতে চান, তখন এইরকম একটা WD-40, ঠিক আছে, WD-40 একটা লিকুইড ফ্রেশনার লাগবে, যেটা দিয়ে হচ্ছে আপনি মাদারবোর্ডের সার্কিটটাকে ক্লিন করবেন। ঠিক আছে, এখন আরেকটা ক্লিনার আপনার লাগবে, যে ক্লিনারটাকে বলা হয় কন্ট্যাক্ট ক্লিনার বা সিসি ক্লিনার বলে। ঠিক আছে, 530 MID 530 কন্ট্যাক্ট ক্লিনার। কন্ট্যাক্টের সি, ক্লিনারের সি, এটাকে অনেকে সিসি ক্লিনারও বলে। তো এরকম একটা সিসি ক্লিনার লাগবে। সিসি ক্লিনার কেন লাগবে? মাঝে মাঝে মাদারবোর্ডের মধ্যে প্রচুর পরিমাণে রাস্ট বা ময়লা জমে। সেই ময়লা বা রাস্টগুলোকে যদি আপনি ক্লিন করতে চান, তখন আপনার এই কন্ট্যাক্ট ক্লিনার লাগবে। একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, যে WD-40 হচ্ছে সার্কিটের বডিটাকে ক্লিন করার জন্য WD-40 ইউজ করা হয়। কিন্তু কোনো একটা কম্পোনেন্টের মধ্যে কোনো একটা রাস্ট যদি থাকে, সেই রাস্টটাকে যদি আপনি মেনটেন করতে চান বা ওই রাস্টটাকে আপনি রিমুভ করতে চান, তখন কিন্তু আপনার W530 যেটা আছে, MID 530, এটা কিন্তু ইউজ হবে। তখন কিন্তু WD-40টা কিন্তু ইউজ হবে না। অর্থাৎ WD-40 হচ্ছে অনলি ফর সার্কিটের বেসমেন্ট, অর্থাৎ সার্কিটটাকে পরিচ্ছন্ন করার জন্য। আবার সার্কিটটাকে আপনি চাইলে হুইল পাউডারের পানি দিয়েও পরিষ্কার করতে পারেন। আর যদি আমি কোনো একটা কম্পোনেন্টকে কমপ্লিট ক্লিন করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমার MID 530 এই কন্ট্যাক্ট ক্লিনারটা লাগবে। তো এই হচ্ছে মোটামুটি টুলস অ্যান্ড অ্যাক্সেসরিজ, যে জিনিসগুলো হলে আপনি মোটামুটি মানেরভাবে আপনার সার্ভিসিংয়ের কাজগুলো আপনার চলতে থাকবে। এর বাইরে আপনার যে আরও দুইটা জিনিস লাগে, এগুলোর প্রাইসটা একটু বেশি, কিন্তু আপনি যদি রিপেয়ারিং বা সার্ভিসিং শপের কাজ করেন, তাহলে কিন্তু এগুলো ব্যতীত আপনার কাজ করা পসিবল না। তো আমি আপনাদেরকে ওই দুইটা টুলস বা ইনস্ট্রুমেন্ট সম্পর্কে একটা কনসেপ্ট দিয়ে দিব।
এবং ওই টুলসগুলো কিভাবে অপারেট করে সেটা সম্পর্কেও আমি আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিব। তো আমি মোটামুটি আপনাদেরকে বোঝানোর সুবিধার জন্য এই জিনিসগুলোকে আমি একটা পাশে রেখে আমি বাকি যে জিনিসগুলো আপনাদের বাকি রয়ে গেছে সেই জিনিসগুলো আমি আপনাকে একটা দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে আপনার হচ্ছে এখানে একটা ব্লোয়ার মেশিন লাগবে। ব্লোয়ার মেশিনটার কাজ কি? ব্লোয়ার মেশিনটার কাজ হচ্ছে সার্কিটটাকে ক্লিন করার জন্য। এই ব্লোয়ার মেশিনটা এটা সুপারের একটা খুব ভালো মানের একটা ব্লোয়ার মেশিন। এই ব্লোয়ার মেশিন দিয়ে যখন কাস্টমার আপনার কাছে কোনো একটা সার্কিট নিয়ে আসবে, সবার আগে হচ্ছে ওই সার্কিটটাকে ক্লিন করতে হবে। তো ক্লিন করার জন্য আপনি যদি হাতে ক্লিন করেন পরিচ্ছন্ন হবে, কিন্তু আপনি যদি একেবারে ডিটেক্ট করে খুব সুন্দরভাবে ক্লিন করতে চান তখন কিন্তু আপনার এরকম একটা ব্লোয়ার মেশিন লাগবে। তো এই ব্লোয়ার মেশিনটার মডেল হচ্ছে সুপার ER0023। তারপর এটা হচ্ছে 230 ভোল্ট, 50 হার্জ, হ্যাঁ, এবং 1000 ওয়াট, এবং হচ্ছে 18000 RPM পার মিনিট। আর এটার হচ্ছে আরেকটা কনফিগ দেওয়া আছে 2.8 MQ পার মিনিট, মানে কত ঘনত্ব সে ক্লিন করতে পারে। তো এই ব্লোয়ার মেশিনটা যখন আপনি রান করবেন তখন প্রচুর পরিমাণে বাতাস বা এয়ার ব্লো হবে, এবং সার্কিটে যদি কোনো ডাস্ট থাকে সেই ডাস্টগুলো কিন্তু খুব ইজিলি অটোমেটেড এগুলো রিমুভ হয়ে যাবে বা এগুলো পরিচ্ছন্ন হয়ে যাবে। সো এটা ইম্পর্টেন্ট। তো এটা আপনাদের একটা কিনে নিতে হবে। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিই। এটার প্রাইসটা হচ্ছে আপনার মোটামুটি 1200 টাকা থেকে শুরু করে 3000 টাকার মধ্যে আর কি। আপনি মোটামুটি মানের নিলে 1200 টাকার মধ্যে নিতে পারবেন, কিন্তু একটু ভালো মানের নিলে আপনি 1800, 2000 বা 2200 টাকার মধ্যে নিতে পারেন। আর আপনার রিপেয়ারিং বা মেনটেনেন্স কাজের জন্য খুবই ম্যান্ডেটরি যে টুলসটা আমি সবার লাস্টে এটা দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে আপনার একটা সোল্ডারিং স্টেশন লাগবে। এই সোল্ডারিং স্টেশনটা কি? সোল্ডারিং স্টেশনটা হচ্ছে এই যেটা, এটা হচ্ছে একটা সোল্ডারিং স্টেশন। এই সোল্ডারিং স্টেশনটা আপনাদের খুবই ইম্পর্টেন্ট, এটা লাগবে। এই সোল্ডারিং স্টেশন দিয়ে কি করা হয়? এখানে দেখেন একটা হিট মেশিন আছে, আর এখানে আরেকটা কি আছে, এখানে কিন্তু একটা তাতাল আছে। এই তাতাল এবং হিট মেশিনের মাধ্যমে আপনি যদি মাদারবোর্ডের কোনো একটা কম্পোনেন্টকে রিমুভ করতে চান, সেই রিমুভ করার ক্ষেত্রে কিন্তু এটা আপনার জন্য খুব ভালো লাগবে, অর্থাৎ খুবই ইম্পর্টেন্ট। তো আমি আসলে এখানে আপনাদের বোঝানোর সুবিধার্থে মোটামুটি মানের যেই সোল্ডারিং স্টেশনটি দেখাচ্ছি সেটা হচ্ছে কাডা 852, ঠিক আছে? এটাকে বলা হয় SMD রিওয়ার্ক সোল্ডারিং স্টেশন। তো এখানে আসলে দুইটা বাটন আছে এবং এই পাশে হচ্ছে 3টা নব আছে। তো এই নব এবং বাটন বা সোল্ডারিং মেশিনটা কিভাবে কমপ্লিটলি ব্যবহার করতে হয় এটার একটা পরিপূর্ণ ভিডিও আমার থাকবে, যে ভিডিওটার মাধ্যমে আপনি চাইলে খুব সহজে সোল্ডারিং স্টেশনটা প্রপারলি কিভাবে ব্যবহার করতে হয় সেটা আপনি জানতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি টুলস, যে টুলসগুলো আপনার হচ্ছে একটা সার্ভিসিংয়ের বা রিপেয়ারিংয়ের কাজের জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ এগুলো দিলে আপনি মোটামুটি কাজগুলো কমপ্লিট করতে পারবেন। এছাড়াও আরও অনেক অ্যাডভান্স লেভেলের অনেক টুলস আছে, যে টুলসগুলো স্টেপ বাই স্টেপ আপনি যখন আপনার ল্যাবটাকে আরও অনেক বেশি মডিফাই করবেন অথবা আরও অনেক বেশি আপডেট করবেন তখন আপনি ওইগুলো ইউজ করবেন, কিন্তু প্রাথমিক লেভেলে কোর্স করার পরে শুরু করার জন্য এই জিনিসগুলো লাগবে। এই সোল্ডারিং স্টেশনটার প্রাইসটা একটু বেশি, সেটা হচ্ছে 4000 টাকা থেকে শুরু করে 4500 বা 5000 টাকা হতে পারে, এটা ভ্যারি করে। তো আপনারাও মোটামুটি এটাও কিনে নিতে পারেন। এটা কিনে নিলে এটা মোটামুটি আমি পারফরমেন্স ভালো পেয়েছি। আর একটা ব্রাশ রাখবেন, কোনো একটা সার্কিটকে ক্লিন করার বা কোনো একটা ডাস্টকে ক্লিন করার জন্য এরকম একটা ব্রাশ রাখবেন। তো এই ছিল আমাদের ডেস্কটপ রিপেয়ারিংয়ের যে নর্মাল যে টুলসগুলো, সেই টুলসগুলোর একটা পরিচিতি। আপনারা ভিডিও পজ করে করে আমি যে টুলসগুলো বললাম সেগুলো আপনি নাম লিস্ট করে নেবেন, এবং পরবর্তীতে আপনি একটা মোটামুটি মানের বাজেটের মাধ্যমে আপনি এগুলো কিনে নেবেন। তাহলে আপনি আপনার মেইনটেনেন্সের কাজ মোটামুটি করতে পারবেন, আপনি মোটামুটি প্রায় সব ধরনের কাজই করতে পারবেন হার্ডওয়্যার রিলেভেন্ট। তো ঠিক আছে, আমরা পরবর্তী কোনো একটা টপিকস নিয়ে পরবর্তী কোনো একটা লেসনে কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।